নতুন জায়গায় এসেছি। আমাদের এই যে কাঁদরার এই সাইডে মাঠের দিকে একটা পুকুর, দিকে পুকুর, আমার একটা বন্ধুর পুকুর। মাছের চার, এটা এই চারটা করবো পুকুরে, সব মাছ আসবে। আমাদের টোপ আছে, টোপগুলো মাখানো হবে, মাছকে দেওয়া হবে, মাছ খাবে। এটা এর জন্য বড় বড় ডাব ডাব করছি। হলুদ টোপ, জেসিবি দিয়ে কেটেছিল আজ 2 বছর।